আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকে আপনারা গাভী চেয়ে থাকেন, অনেকে বকনা কিনতে চেয়ে থাকেন। তো আমি এমন একটা খামারে চলে আসছি যেটাতে আপনারা সবই পাবেন, ষাঁড় গরুও পাবেন। আর এটা হচ্ছে বাংলাদেশে একমাত্র গরুর সুপার শপ নামে পরিচিত দুধের বাড়ি এগ্রো। আর এটার প্রোভাইডার আপনারা জানেন এমরুল কায়েস ভাই। আর এই দুধের বাড়ি এগ্রোর ঠিকানা হচ্ছে ঢাকা উদ্যান, চন্দ্রিমা মডেল টাউন, এভিনিউ 2 এর শেষ মাথায়, ব্লক ই, রোড হচ্ছে 13, প্লট নাম্বার 7। তো ইমরুল কায়েস ভাই কিন্তু এখানে দীর্ঘদিন যাবৎ গরু লালন পালন করেন। আপনাদেরকে আমরা অনেক আগে থেকে ভিডিও দেখিয়েছি, প্রায় 2 বছর আগেও ভিডিও দেখিয়েছি। উনি এখানে লালন পালন করেন, পাশাপাশি যারা লালন পালন শিখতে চান তাদেরকে এখানে বিনামূল্যে ট্রেনিংও দিয়ে থাকেন। ওনার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কেউ যদি গরু পালন শিখতে চান উনি শিখানো। তাছাড়া এখান থেকে উনি বিক্রিও করেন। তো আপনারা অনেকে যেহেতু নিতে চান, তো চলুন এগুলোর দরদাম সহ আপনাদেরকে বিস্তারিত দেখাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন কায়েস ভাই? হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো কায়েস ভাই, মোটামুটি আপনাকে কিন্তু যারা গরু পালন করে সবাই মোটামুটি চিনে, তারপরও নতুন দর্শকদের জন্য একটু পরিচয়টা দিবেন। আমার নাম রাজীব, দুধের বাড়ি আগ্রহ পরিচালনা করি আমি। আর আমার খামারের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, এদিক গাবতলী থেকে 1 কিলোমিটার। আর ধানমন্ডি লাল। আচ্ছা আচ্ছা, এখানে বিস্তারিত ঠিকানাটা দেওয়া আছে, যে কেউ চাইলে এখান থেকে এখানে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে কেউ আসতে পারবে। আচ্ছা, তো কায়েস ভাই কি অবস্থা, আপনার খামারে কি অবস্থা? হ্যাঁ, আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর আমাদের থেকে গরু নিলে আর একটা সুবিধা, যেমন হচ্ছে আপনি হাটের থেকে বা ভ্যারাইটির জায়গা থেকে গরু কিনলে আপনি সেই গরুটা পুরো রোগে পড়ার একটা সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আমাদের থেকে নিলে এই সম্ভাবনা নেই, কারণ হচ্ছে আমরা কুষ্টিয়া অঞ্চল থেকে যে গরুটা সংগ্রহ করে, আমার বাড়ি কুষ্টিয়া, এবং আমার ওই কুষ্টিয়ার খামারে, কুষ্টিয়া কিন্তু বিখ্যাত ষাঁড় গরুর জন্য। কুষ্টিয়াতে আমরা হোম কোয়ারেন্টাইন করে তারপর ঢাকাতে নিয়ে আসি। আর ঢাকা অঞ্চল থেকে যেগুলো সংগ্রহ করা হয় সেগুলো আমরা সাভারে রেখে হোম কোয়ারেন্টাইন করে তারপর আমাদের বরিশালে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো রিস্ক নেই এখন যেহেতু খামারে ঢুকান। আচ্ছা, এখন যেহেতু শীত মৌসুম, অনেকটাই কিন্তু রিস্ক থাকে। আপনার এখান থেকে নিলে কোনো ধরনের রিস্ক নেই। আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকদের জন্য আরেকটা বিষয় আপনি আমাকে বলছিলেন যে আপনার এখান থেকে ট্রেনিংও দিয়ে দেন বা একদম গরু পালন হাতে কলমে শিখিয়ে দেন। ফ্রেন্ডস এগ্রো করছে, নতুন করছে। আমাদের এখান থেকে প্রায় ষাঁড় বকনা মিলে প্রায় 25টা গরু নিচ্ছে। আমরা ওনার খামারের ওনার খালতো ভাই, যাকে ম্যানেজমেন্টের দায়িত্ব দেবে, ম্যানেজার করবে, আমার এখানে প্রায় 25 দিন ছিল। আচ্ছা আচ্ছা, 25 দিনে আমরা তাকে আমাদের খামারের সকালের থেকে রাত পর্যন্ত কি কি কাজ করা হয়, কোন কাজটা আগে করা হয়, কোনটা পরে করা হয়, সেখান থেকে হাতে কলমে সেটা নিজেও আমাদের সঙ্গে করে সেই কাজটা রপ্ত করলো। এবং এই ফাঁকে তাকে আমরা ইনজেকশন দেওয়া শেখাইছি, এবং প্রাথমিক ট্রিটমেন্ট যেগুলা, যেমন নতুন খামারেরা প্রথমে লসে পড়ে, গরুর খুব পয়জন, কখনো গরুকে বেশি খাওয়াই ফেলে, কখনো কম খাওয়াই ফেলে, এই কারণে গরুর পেটে বদহজম হয়। আর এই বদহজম হওয়া কিন্তু একবার সাধারণ একটা রোগ। আচ্ছা আচ্ছা, না জানলে কিন্তু এটা অসাধারণ। যদি আপনি না জানেন, আপনার গরুটা মারা যাবে। আচ্ছা আচ্ছা, ওর পেটে যখন গ্যাসের পরিমাণটা বৃদ্ধি হবে, তখন ওর লাঞ্চের উপরে প্রেসার পড়বে, হার্টে প্রেসার পড়বে, ও নিঃশ্বাস নিতে পারবে না, স্ট্রোক করে মারা যাবে। আচ্ছা আচ্ছা, আপনি বলতে যাচ্ছেন যে সব ধরনের মোটামুটি একটা ট্রেনিং আপনি দিয়ে দেন। এই পেট ফাঁপা রোগের জন্য কি কি ওষুধ খামারে স্টকে রাখতে হবে সেটা আমার খামারেও আছে। আজকে কি আমাদেরকে বকনা এবং গাভী গরু দেখাবেন? অনেকে আসলে নিতে চাচ্ছে, এই জন্য আপনার এখানে আসা। আজকে আমরা বকনা দেখাই, কিছু গাভী দেখাই এবং প্রেগন্যান্ট বকনা দেখাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন চলুন। তো কায়েস ভাই, মাশাআল্লাহ, শুরুতে একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন সবগুলো হলস্টিয়ান ফ্রিজিয়ান। আসলে এদের পুরো নামটাই হচ্ছে হলস্টিয়ান ফ্রিজিয়ান। যেমন আমার নাম রাজীব কায়েস, এই দুইটা মিলে কিন্তু আমি একজন। আচ্ছা আচ্ছা, কেউ মনে করে হলস্টিয়ান একটা জাত, আবার ফ্রিজিয়ান আর একটা জাত মনে করে। আসলে দুইটা মিলে একটা নাম, হলস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এটার বয়সটা কেমন? এটার বয়স 10 মাস, আর এটার রেটটা রাখছি 75,000। 75,000। এটার মায়ের রেকর্ড কি জানেন আপনি? এখানে আমার কালেকশনের যে বকনাগুলো আছে, সবগুলা বকনায় 20 লিটারের উপরে, মানে এগুলো ঢাকার বকনা। ঢাকাতে বাংলাদেশের সব থেকে বেশি দুধের গরু মানে ঢাকাতে। আচ্ছা আচ্ছা, মানে ঢাকাতে প্লট এবং জায়গা সংকুলনের জন্য কেউ ছোট গাভী পালে না, সবই বিগ সাইজের গাভী। ঢাকাতে ছোট গাভী পালন করে কিন্তু টিকেও থাকতে পারবে, কেউ থাকা যাবে না। তো কায়েস ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? হ্যাঁ, এটাও হলস্টিয়ান ফ্রিজিয়ান, এটাও 10 মাস বয়সে একটা বকনা। এটার রেটটা রাখছি 75,000। আচ্ছা,
আর এগুলো মায়ের দুধের রেকর্ড তো 20 বলছে। 20 প্লাস। আর প্রত্যেকটা বকনার লেজ ছোট, নাভি নেই এবং গলা চিকনা, কান ছোট। দর্শকরা এটা একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে প্রত্যেকটি বকনা একই কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, সবগুলো আপনার বাছাই করে নিয়ে জি, আসছেন। বাছাই করা। আর এটার যে উলানের গঠনটা দেখতে পাচ্ছেন, উলানের গঠনটা বেশ চমৎকার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা বড় সরো দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটার বয়স 13 মাস। একবারে রেডি বকনা, হিটে একবার আসছে, আর একবার হিটটা মিস করায় বীজ দিয়ে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, প্রথমবার না দেওয়াটাই ভালো। হ্যাঁ, প্রথমবার দিলে পরে সেই বাচ্চা কনসিভ করলেও সেটা অ্যাবর্শন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা গাভীটাও থাকে। দুর্বল হয়ে যায়। গাভীও দুর্বল হয়ে যায়। আচ্ছা, আর এটা মায়ের দুধের রেকর্ডও 20 প্লাস। জি। আচ্ছা, এটা এখন দেখা যাচ্ছে কাশমূল মনে হয় ভাঙতেছে, আবার হ্যাঁ। হিট আসছে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে যে পিছনে মল লাগে আছে। আর এটা রেটটা রাখছে 1,15,000। রেডি বকনা। রেডি বকনা। তারপরে দেখতে পাচ্ছেন, এটা অনেকে রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নেই, এটাও হলস্টিয়ান ফ্রিজিয়ান। আর শীতের কারণে গরু গোসল করানো হয় না, এই জন্য একটু নোংরা দেখা যাচ্ছে, কিন্তু এদের যখন আবার হুইল পাউডার দিয়ে গোসল করে না, একবারে পুরো ধবধবে সাদা হয়ে যায়। এটার রেটটাও রাখছি 72,000, 10 মাস বয়সী একটা বকনা। তারপরে দেখতে পাচ্ছেন মুন্ডি। এটার বয়সটা কেমন? এটার বয়স 11 মাস। 11 মাস। এটাও ঢাকার বকনাই। হ্যাঁ। আচ্ছা, এটা মায়ের দুধের রেকর্ডও 20 প্লাস। 20 প্লাস। আচ্ছা, এটার উলানি গঠনটা একটু দেখাই দেন। এটার উলানের গঠনটা আসছে খুব চমৎকার। আর এটার রেটটা রাখছে 1,30,000। 1,30,000। তো কায়েস ভাই, একটা বড় সরো দেখতে পাচ্ছি, এটা কি বকনা না গাব? হ্যাঁ, এটাও বকনা। এটা 6 মাসের প্রেগন্যান্ট, অদাঁতের একটা বকনা। আচ্ছা আচ্ছা, হলস্টিয়ান ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ। এই যে উলান ঢিল দেওয়া শুরু হয়েছে। আচ্ছা, এটার বিশাল উলান হবে। আর এটার মায়ের রেকর্ডটা, এটা আমরা আসলে নিজেদের খামারে দুধ উৎপাদনের জন্য এটাকে আমরা প্রসেসিং এ রাখছি। 26 লিটার ওর মায়ের দুধের রেকর্ড। 26 লিটার 26 লিটার। ঢাকা থেকেই হ্যাঁ, সংগ্রহ। ঢাকা থেকে সংগ্রহ করে, এবং আমার পাশের থেকে, মোহাম্মদ থেকেই। আচ্ছা, তো এটার দাম পড়বে কত? এটা রেটটা রাখছি 2 লক্ষ টাকা সমান সমান। 2 লাখ। এটা ফিক্সড রেট। Fixed rate, না? তারপরে এদিকে আরো দুধের গরু আছে, সবগুলো এখন রেস্ট নিচ্ছে, শুয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সঙ্গে বাচ্চা নেই, পেটে বাচ্চা। বাচ্চা পেটে হচ্ছে 4.5 মাস, 5 মাসে পড়বে। এখনো বর্তমানে দুধ দিচ্ছে 15 কেজি। 15 কেজি। তারপরে এই এটার যে দামটা তো বললেন না ভাই। ওইটার দামটা যারা নিতে চাই আলোচনাতে বলবো। আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন, গির 6 মাসের প্রেগন্যান্ট। এটা অলরেডি সোল্ড হয়ে গেছে। এটা কত বিক্রি করলেন? এটা 1,75,000। 1,75,000। কোন এলাকার লোক নিল? নোয়াখালী। নোয়াখালীতে। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও বড় সাইজের বকনা। এটা 1.5 মাসের বীজ দেওয়া, এখনো কনফার্ম না। আর এটার রেটটা রাখা যাবে 1,25,000। 1,25,000। এটাও বিগ সাইজের গাভী হবে। আচ্ছা আচ্ছা, এটার মায়ের দুধের রেকর্ড কেমন? এটাও 20 প্লাস। 20 প্লাস। বীজ দিছেন এটা? হ্যাঁ, 1.5 মাসের বীজ দেওয়া। 1.5 মাসের বীজ। তারপর ওইদিকে আরো মুন্ডি এবং জার্সি আছে, চলেন সেগুলো দেখা একটু। হ্যাঁ, এই যে দাঁড়ায় আছে দেখতে পাচ্ছেন, এটার বয়স 12 মাস। এটা রেডির কাছাকাছি, আরো 2-1 মাসের মধ্যেই এটা বীজ নেওয়ার উপযুক্ত হয়ে যাবে। এটা রেট রাখছি 85,000। 85,000। 85,000। এটার মায়ের দুধের রেকর্ডও 20 প্লাস। 20 প্লাস। তারপরে এই যে এই মাত্র উঠলো, এটা মুন্ডি বকনা। মুন্ডি। আচ্ছা আচ্ছা, এই যে আমার বিড়ালের সাথে ইনি খেলা করতেছে। মুন্ডি বকনা। এটা 1,25,000। এটার বয়স 10 মাস। 10 মাস। এবং সেরা মানের একটা মুন্ডি, ঝুটি মুন্ডি। জটি মুন্ডি। তারপর আরো মুন্ডি বকনা আছে, যারা সরাসরি খামারে আসবে।
এবং উলানের গঠনটাও খুব চমৎকার আসছে। তারপরে যে এদিকে দেখতে পাচ্ছেন জার্সি, এবং খুবই ভালো কোয়ালিটির জার্সি। এটার বয়স হবে আপনার 10-11 মাস। এটার রেটটা রাখতে পারবো 75,000। 75। তারপরে এই যে শুয়ে আছে, ভাই এটার উলান তো বেশ। এটার উলান বিশাল উলান। এটার বয়সটা কেমন? এটা রেডি বক না, 13 মাস বয়সের। এটার রেটটা রাখতে পারবো 90,000। 90,000। এর পাশেরটাও রেডি, এটা 95,000। 95,000। এটা অলরেডি একবার হিটে আসছে, আর একবার হিটে আসলেই বীজ দিয়ে দেওয়া যাবে। এটার উলানটাও অনেক বড় সাইজের। তারপরে যে শুয়ে আছে, এর বয়স মাত্র 7 থেকে 8 মাস হবে, জার্সি। এটার দাম পড়বে কত টাকা? 65,000। 65। দেখতে পাচ্ছেন বকনা, যারা সরাসরি খামারে আসতে চায় আরো বাছাই করে তারা তাদের পছন্দ অনুযায়ী নিতে পারবে। আর যে এখানে যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের সারের কালেকশন। যারা সার নিতে চায় এসে সারও নিতে পারে। সার আমাদের এখানে 70 থেকে শুরু করে মোটামুটি 3 লাখ 3.5 লাখ টাকা পর্যন্ত আছে। আচ্ছা, সুপার শপ তো সুপার শপ। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা গির, এটা অনলি 95,000-এ দেওয়া যাবে। তারপরে যে বড়টা শাহিওয়াল, ওইটা 1,15,20-এর মধ্যে দেওয়া যাবে। তো কায়েস ভাই মাশাআল্লাহ অনেকগুলো গাভী বকনা দেখলাম, ষাঁড়গুলো দেখলাম। তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে যদি একটু সংক্ষেপে বলতেন? না, সরাসরি যদি খামারে আসে সেটাই সব থেকে ভালো। আর যদি খামারে আসতে না পারে, ভিডিওতে যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিলে সেটা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইলে আমরা নিজেদের লোক দিয়ে নিজ উদ্যোগে আমরা পৌঁছায় দেওয়া পর্যন্ত দায়িত্ব নিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই টাকা আগে পরিশোধ করতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে গায়েস ভাই, আপনি ভালো থাকবেন। আপনি যে উদ্যোগ নিয়েছেন মানুষকে ট্রেনিং দেওয়া, শিখানো, সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।